ল্যাপটপে যাদের সাউন্ড আসে না, এই যে আপনার সাউন্ডে এরকম চিহ্ন উঠে থাকে, বা কোনো গান যখন আপনি গান শুনতে চান সেক্ষেত্রে আপনার কোনো রকম সাউন্ড আসে না, আপনার দেখা যাচ্ছে সাউন্ড আপনার ফুল দেওয়া বাট গান আসছে না, গানের কোনো সাউন্ড আসতেছে না, সেই ক্ষেত্রে আপনি কি করবেন? যেমন আমি এখানে সাউন্ড আমার ফুল দেওয়া আছে, হ্যাঁ, বাট কোনো সাউন্ড আসতেছে না, সেক্ষেত্রে আপনি কী করবেন? তার জন্য আপনার সহজ সেই শর্টকাট যেই উপায় সেটা হলো আপনি ডিরেক্টলি ওয়াইফাই কানেক্ট করবেন। আপনার ল্যাপটপে ওয়াইফাইটা কানেক্ট করে নেবেন। ওয়াইফাইটা কানেক্ট করার পর তারপর আপনি চলে যাবেন সেটিংসে গিয়ে আপনার এই যে সেটিংসে গিয়ে আপডেট অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করে আপনি পুরো ল্যাপটপটাকে একবার আপডেট দিয়ে দিবেন। আপডেট দেওয়ার পর আপনার যতগুলো ড্রাইভার মিসিং আছে সবগুলো ড্রাইভার পেয়ে গেলে আপনার সাউন্ডটা অটোমেটিক, এই যে আপনার যখন আপডেট অ্যান্ড সিকিউরিটি ক্লিক করবেন, ক্লিক করার পর আপনার এরকম শুরু হবে, যেরকম এই যে 0%, হ্যাঁ 0% এরকম শুরু হবে। সেই ক্ষেত্রে আপনি কি করবেন, এইগুলো যখন 100% হবে, হওয়ার পরে দেখবেন যে নিচে রেজিস্টার নাও এরকম একটা কি আসবে, এই দিয়ে আপনি ল্যাপটপটা রেজিস্টার দিতে পারেন। রেজিস্টার দেওয়ার পর আপনার সাউন্ডটা পেয়ে যাবেন। যাও খানা খাও এই যে বন্ধুরা, এই যে সাউন্ড পেয়ে গেল। গান বাজানোর পরে আপনার এখন ফুল্লি গানটা শুনতে পাবেন।